লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখুন কলম্বিয়ায় কত বড় ভূমিকম্প হচ্ছে। আল্লাহ সবাইকে রক্ষা করুন এই ভূমিকম্প থেকে, প্রাকৃতিক দুর্যোগ থেকে সকলকে রক্ষা করুন। কলম্বিয়ার ভূমিকম্পের একটি বিল্ডিংয়ের দৃশ্য দেখুন, কিভাবে বিল্ডিং খসে খসে পড়ে যাচ্ছে। ভূমিকম্পের তীব্রতা এতই বেশি, হয়তো এখানে অনেকেই হতাহত হতে পারে। আল্লাহ সবাইকে রক্ষা করুন, আল্লাহ সবাইকে রক্ষা করুন। এই প্রাকৃতিক দুর্যোগ থেকে সবাইকে রক্ষা